আপনার এটা হলো নর্মাল ওয়াশ, হ্যাঁ, এটা হলো হেভি ডিউটি, আর এটা হলো কুইক ওয়াশ 26 মিনিটের। আচ্ছা, এইগুলা প্রোগ্রামে যখন আইবো, হ্যাঁ, কোন জায়গা দিয়ে আইবো? এই যে এটা চাপ দিলে, এইটা হ্যাঁ, তো এইটা কুইক কি ওয়াশ দিবেন, কুইক ওয়াশ দিবেন, দেওয়ার পর আপনি কাপড় চোপড় দিয়ে দিচ্ছেন, আগে কাপড় দিয়ে দিবেন, দিয়ে প্রোগ্রাম সেট করে বাস প্রোগ্রামটা সেট করেন, একটা ধরেন সেট করেন। সেট তো করাই আছে, এখন স্টার্ট দিয়ে দিতে পারেন। আচ্ছা, মাল জিনিস। পাউডার দিবেন এখানে, এটা এভাবে ঢুকাইতে, পাউডার দিয়ে কিন্তু এভাবে ঢুকাইলে ওই দিন দিকে ঢুকবে না, এইভাবে। ওকে, এবার অন করলাম, অন করার পরে ওয়াটার লেভেল 3টা দিলাম, হ্যাঁ, এটা হলো ওয়াটার লেভেল, তো রান, স্প্রিং, ওয়াশ, তিনটা থাকবে একসাথে, আর প্রোগ্রেস